কালকে সন্ধ্যাবেলা টাইমে আমার হাজব্যান্ড যে মাছ নদের থেকে ধরে নিয়ে আসছিল সেই ছোট মাছগুলো দিয়ে আর আলু দিয়ে আজকে হাত ঘষা মাছের চচ্চড়ি হবে। আর এটা কিন্তু খেতে খুবই মজার হয়। এখানে আম্মু সব রকমের জিরা, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন সব কিছু বেটে নিয়ে আজ কাঁচা ঝালটা চিড়ে দিয়েছে আর পেঁয়াজটা কুচি কুচি করে দিয়েছে। তারপরে মশলা টশলা, তেল যা যা লাগে সব কিছু মেখে নিতেছে এখন ভালোভাবে। এখানে সরিষার তেল দিলে বেশি ভালো হয়, তবে সয়াবিন তেল দিলেও মজা লাগে। আর এই মাছ তারপরে হচ্ছে আলু টালু মশলা টশলা যখন মাখায় এত সুন্দর একটা স্মেল করে, খুব সুন্দর একটা স্মেল আসে, মনে হয় যেন এখনই খেয়ে নিই। আর আজকে আমি রান্না করব, মানে আমি বানাবো। এখানে হচ্ছে যে কুমড়া, মিষ্টি কুমড়ার পাতা দিয়ে মুসুরির ডাল দিয়ে বড়া বানাবো। মুসুরির ডাল আমি সকালবেলায় ভিজায় রাখছিলাম, এই যে। আর এই মুসুরির ডালটা আমি শিলপাটায় বাটবো, কারণ শিলপাটায় বেটে বড়া বানালে খেতে বেশি মজার হয়। এই জন্য ব্লেন্ডারেও বাটা যায়, কিন্তু আমাদের কাছে মনে হয় শিলপাটায় বাটলে বেশি মজা হয়। দেখেছো কত কষ্ট করছি আমি, আর তুমি তো দোকানে বসে থাকো। এই যে দেখো, কুমড়োর পাতা দিয়ে হচ্ছে মুসুরির ডালের বড়া হবে। আমার খুব খেতে ইচ্ছা করতেছিল, তাইতে বানাচ্ছি। আর এখন শিলপাটায় দুপুরে দারুণ খাওয়া হবে। হ্যাঁ, ছোট মাছের চচ্চড়ি হচ্ছে, তারপরে তুমি বলেছো বড়া খাবা, ওই বড়া আর হচ্ছে কুমড়োর পাতা দিয়ে মুসুরির বড়া বানাবো। একটু বেটে দিয়ে যাও, দোকান ফেলায় এসেছে। তাহলে আর কি হলো। রান্না বান্না ফেলায় রেখে আমি তাড়াতাড়ি এখন বাজারে যাচ্ছি, কারণ আমার ব্যাংকে একটু কাজ আছে। আমার একটা সই দেওয়ার বাকি ছিল, অনেকদিন ধরে সইটা দেওয়ার কথা ছিল, কিন্তু সইটা দেওয়া হয়নি। এই কয়দিন যাওয়া হচ্ছিল না, বৃষ্টির ভিতরে বাইরে বেরোতে ইচ্ছা করতেছিল না, কিন্তু দিতেই হবে, সইটা দেওয়ার দরকার আছে। ওনারা বারবার ফোন দিতেছে, এই জন্য তাড়াতাড়ি করে আমার হাজব্যান্ড বললো রেডি হয়ে নিতে, তাই তো এখন আমি বাজারে যাচ্ছি। এইদিকে আমার হাজব্যান্ড আমার জন্য দাঁড়িয়ে ছিল, তো এখান থেকে এখন আমরা ভ্যান নিব, ভ্যান নিয়ে সোজা বাজারে যাব। এই যে একটা ভ্যান আসছে। চলে আসছি আমরা ইসলামিক ব্যাংকে, এখন সই কার্ডের আছে, সই দিয়ে তারপর আমরা চলে যাবো। করো কেন আমাদের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, আরও কিছু বাকি আছে কাজ, কিন্তু আজকে আমাদের হাতে অতটা সময় নেই। কালকে আসবে ইনশাল্লাহ, কালকে আসতে হবে, অনেক অনেক কাজ আছে, তো সেইগুলো কালকে কমপ্লিট করবো। আমি তাড়াতাড়ি বাসায় যেতে হবে। আসো আসো তাড়াতাড়ি। ভ্যানও পাওয়া গিয়েছে, এখন নাও তাড়াতাড়ি সবাই উঠে বসো। এই যে আমরা চলে আসছি, মানে এখনো বাসায় যাইনি, এখান থেকে হেঁটে হেঁটে বাসায় যেতে হবে। আর দেখেছেন আকাশে কি পরিমাণে মেঘ হয়েছে, আর গুড়ি গুড়ি বৃষ্টিও শুরু হয়েছে। আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর এই যে সেই মিষ্টি কুমড়ার পাতার হচ্ছে মুসুরির ডাল দিয়ে বড়া, তারপরে এখানে আম্মু দেখতেছি যে পটলের বড়া বানিয়েছে, পটল দিয়ে আছে এই মুসুরির ডালের ভিতরে। তারপরে এখানে আছে রসুনের এমনিটাও করা আছে। তো তুমি এই কুমড়ার পাতার হচ্ছে বড়াটা খেয়ে রিভিউ দিবা যে খেতে কিরকম হয়েছে। খাও, সিরিয়াসলি বলো, মানে বউ রান্না করেছে বলে না, সত্যি করে বলো। অনেক মজার হয়েছে না? আর এই রেসিপিটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ যেহেতু আমার একটু বাজারে কাজ ছিল, এই জন্য তাড়াতাড়ি করে চলে গিয়েছিলাম। তো আর বাসায় এসে গোসল করছি, মানে বাসায় এসে আমি এই বড়া কয়টাই বানিয়েছিলাম, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল, তো আর ক্যামেরা ধরার মতন কেউ ছিল না, তাইতে আমি আর আপনাদেরকে দেখাতে পারিনি। তো অবশ্যই অন্য আরেকদিন সময় করে আপনাদেরকে এই রেসিপিটা দেখাবো। আর সাথে আছে এই যে চচ্চড়ি, এই চচ্চড়িটা যে কি মজার হয়েছে, আর সাথে যেহেতু নদীর মাছ, এই জন্য
তা এখন খাওয়া দাওয়া করে নিব। ঘুম থেকে উঠে দেখি এই যে দেখেন বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি ভালো লাগতেছে না, মানে টানা 4-5 দিন একেবারে বৃষ্টি যে পরিমাণের হচ্ছে একটুও ভালো লাগতেছে না। 1-2 দিন হয় সেটা ঠিক আছে, কিন্তু টানা 4-5 দিন কোনো রোদই ওঠেনি, একটুও ভালো লাগতেছে না। তো যাই হোক, এখন একটু বৃষ্টির সময় কিন্তু অনেক কিছু খেতে ইচ্ছা করে। আর কালকে আমাদের গ্যাসটা শেষ হয়ে গিয়েছে, তো এখন নিচে যাব, নিচে যেয়ে দেখি খাবার কি আছে। এই যে আমরা কাঁঠাল খাবো, তাইতে কাঁঠাল নিয়ে বসে গিয়েছি, আর কাঁঠালের সাথে আমি মুড়ি খাবো, তাইতে আমি মুড়ি নিয়ে আসি। আর এখানে এই যে আজকে আমার হাজব্যান্ড কোথায় জানি গিয়েছিল, তাইতে ড্রাগন নিয়ে আসছে। কিন্তু দেখেন কি অবস্থা, মানে এক সাইড পাকা এক সাইড কাঁচা, বুঝলাম না যে খেতে কেমন হবে। এর আগেও অবশ্য একদিন ও নিয়ে আসছিল, কিন্তু খেতে অতটা মিষ্টি ছিল না। কিন্তু এখন দেখতে হবে, কেটে ছুরি নিয়ে আসো, কেটে দেখো একটা যে মিষ্টি কিনা। নাও কাটো তাড়াতাড়ি। যদি মিষ্টি না হয় তাহলে তুমি আমার 100টা টাকা দিবা। আচ্ছা, আর যদি মিষ্টি হয়? মিষ্টি হলে আমি তোমার 200 টাকা দেবো। আমি জানি এটা মিষ্টি হবে না। দেখো কাটছো, তো আমি মনে হচ্ছে যে কাঁচা। যদি মিষ্টি হয় তাহলে আচ্ছা আমি দিবানি মিষ্টি হলে। এই দেখো, হ্যাঁ মিষ্টি হবে কিনা কিন্তু দেখো। আচ্ছা নাও, তুমি হচ্ছে ভাগ করো, আমার কাছে দাও, আমি খেয়ে বলছি। অল্প একটু দাও। পুরোটাই নাও। ইয়া দাও, এই যে বিসমিল্লাহ। দেখি কাঁচা মনে হলেও পাকাই এটা, বুঝেছো? খাও খাও, তুমি বলো। অতটা মিষ্টি না, মিষ্টি আছে কিন্তু অতটা না। অতটা তুমি যতটা অতটা টকো না, খেয়ে দেখো নাও। আমি আর খাবো না, আমি কাঁঠাল খাবো। কাঁঠাল খেতে যে আমাদের মনে হলো যে রাত্রেবেলা রুটি দিয়ে কাঁঠাল খাওয়া উচিত, এই জন্য যে ভাবা সেই কাজ। আমরা আবার এই যে রুটি বানাচ্ছি, এখানে আরও আছে। এখন সব কিছু রুটি বানাবো, তবে গ্যাস নেই। গ্যাস আনা হচ্ছে, তাই তো? গ্যাস আনছো তো? হ্যাঁ গ্যাস আনা হবে, নাহলে এখন চুলায় যেতে হতো, খুব কষ্টের ব্যাপার। বাইরে বৃষ্টি হচ্ছে দেখে ফাইনালি আমাদের বাসায় গ্যাস নিয়ে আসা হয়েছে। গ্যাস নিয়ে আসা দেখে যে এত ভালো লাগতেছে, কারণ গ্যাস ছিল না বলে কালকে থেকে অনেক কিছুই খেতে ইচ্ছা করতেছিল। আরও যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, এজন্য বৃষ্টির সময় কিন্তু এমনি আসলে মনটা একটু বেশি মানে খেতে ইচ্ছা করে। তো গ্যাসের জন্য কিছুই বানাতে পারতেছিলাম না, কারণ বাইরে চুলায় যেতে হবে, তো অনেক ঝামেলা। আরও যেহেতু বৃষ্টি হচ্ছে এই জন্য, তো গ্যাস দেখে খুব খুব ভালো লাগতেছে। তবে এখন মনে হচ্ছে না যে গরমে কিছু বানিয়ে খেতে পারবো, কারণ প্রচুর পরিমাণে গরম লাগতেছে। রুটিগুলো সেকে আমি সোজা রুমে চলে যাব। এখন আমরা রাত্রেবেলার খাওয়া দাওয়া করবো। আর রাত্রেবেলার খাবার মেনুতে আছে ডিম ভাজি, তারপর চচ্চড়ি আর বড়া। আর তুমি কি খাচ্ছ? রুটি আর একটু তেলে ভেজে নিচ্ছি। তেলে ভেজে নিয়ে আসো। রুটি ছিল, ও পরোটার মতন করে ভেজে নিয়ে আসে। তো যাই হোক, আজ এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।